কাটিয়ে আইসক্রিম কি রে এই তুই সরা এখান থেকে সরা। হ্যালো এভরিওয়ান, আগের ব্লগে তো দেখলেই যে রোড ট্রিপে আমরা পুরী এসেছি। তো না দেখে থাকলে ওপরের আই বাটনে অ্যাড করা রইলো। যাই হোক, গাড়ি পার্ক করে সবার আগে আমরা লাঞ্চ করে নিয়েছি। আমরা চারজন তো রোড ট্রিপে এলেও বাকি আমাদের সাথে আরো বড় ফ্যামিলি গ্রুপ রয়েছে, যারা কাল রাতে হাওড়া পুরী এক্সপ্রেসে এসছে, আজ ভোরেই পৌঁছেছে। গ্রুপে এসেছে মা, দিদি আর মাসিরা। বাকি ট্রিপটা ওদের সবাইয়ের সাথেই হবে। খাওয়া দাওয়া সেরে এবার যাচ্ছি হোটেলের দিকে। আমরা এখনো যদিও রুমটা দেখিনি কেমন হয়েছে। ওই দূরে কোরাল আইল্যান্ডের বোর্ডটা দেখছো, ওটাই হচ্ছে আমাদের স্টে, ঠিক শ্রী চৈতন্য মূর্তির পিছন দিকে। এই যে আমাদের হোটেল সিগাল। এখানে অবশ্য পার্কিং ফেসিলিটি নেই, তাই এখানে এলে গাড়ি রাখতে হবে পুরীর গভর্নমেন্টের পার্কিংয়ে, যেটা হলো লাইট হাউসের দিকে। পার ডে লাগবে 300 টাকা। এবার যাওয়া যাক হোটেলের ভিতরে, আর তার সাথে তোমাদেরও দেখিয়ে দিই। হোটেল বুক করার নম্বরটা স্ক্রিনে দিয়ে দিলাম। পেছনের দিকে এই গার্ডেনটায় প্রাইভেট পার্টি অ্যারেঞ্জ করা যায় কিন্তু। আর এখানকার ওয়েটিং লবিটাও বেশ বড়। আমাদের রুমগুলো সব ফার্স্ট ফ্লোরে। এই আমাদের রুম নাম্বার 114। চলো ছোট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। একটু ফাস্ট ফরওয়ার্ডেই দিচ্ছি। ঢুকতেই লেফটে বাথরুম আর ডান দিকে ওয়ার্ড্রপ, আর তার পাশে ওপেন একটা লফট মতো। আমাদের লাগেজ অলরেডি দিদিরা এসে রেখে দিয়ে গেছে। এই একটা ফুল সাইজ মিরার, টিভিও রয়েছে, তবে কোনো ট্রিপে টিভি আর দেখা হয় না। ব্যালকনি না থাকলেও এই জানলাটা দিয়ে কিন্তু সোজা সমুদ্র। এখন বাজে সন্ধে 7:30 অলমোস্ট, আর আমরা হোটেলের উল্টো দিকে বিচটা এসছি সন্ধেটা কাটাবো বলে। চেক ইন করার পরই বাড়ির সবাই বলল বিকেলে একবার মন্দিরে যাবে দর্শনের জন্য, ও তার সাথে ধ্বজা ওড়ানোও হয় সেটাও দেখবে। তাই আমরাও রেডি হয়ে চলে গেলাম। কিন্তু মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ করে না, তাই হোটেলেই রেখে গেছিলাম। সমুদ্রের এক অসীম ক্ষমতা সব কিছুকে কনজিউম করে নেওয়ার। এখানে এভাবে দাঁড়িয়েই 30 মিনিট কেটে গেল, অথচ মালুম হলো না। বিয়ের পর সেকেন্ড টাইম পুরী এলাম। আগের বারই ঠিক করেছিলাম যে পরের বার পুরী এলে রোড ট্রিপেই আসবো। অনেকক্ষণ ধরে ভাবছিলাম পাটা জলে ভেজাবো কিনা। অবশেষে সুপর্ণা আর থাকতে না পেরে ওদিকেই যাচ্ছে। এই যা, এই ঝাপটা মেরে দিয়ে গেল লেজ দিয়ে। এগুলো কিন্তু সব ফেক ক্যান্ডিড শট, রিলের জন্য তোলা। এবার বসেছে আড্ডার আসর। এই হলো আমাদের ফুল টিম। সকলে মিলে আড্ডা গল্পটাও কিন্তু গ্রুপ ট্রিপের একটা বড় এক্সাইটিং পার্ট। ট্যাব মাঝে এক্সেল খুলে বসেছে, হিসেব করছে। হিসেব করার দায়িত্ব এবার ওর ঘাড়ে। সকালে আজ ঘুম থেকে উঠেই 5:30 নাগাদ গেছিলাম পুজো দিতে। কাল সন্ধেবেলা খালি দর্শন করে এসছিলাম, কিন্তু পুজোটা আর দেওয়া হয়নি, তাই আজ সকালে গেছি। আর এখন আপাতত এই সমুদ্রের ধারে হাওয়া খেতে খেতে চা আর তার সাথে ডিমের টোস্ট খাওয়া চলছে। আজ লাঞ্চে আমরা নিয়েছি থালি। সুপর্ণা ওইদিকে নিয়েছে দেখুন চিংড়ির থালি, আর আমি নিয়েছি ইলিশ। তবে ইলিশ মাছটা খুবই বাজে খেতে। বিকেলে আজ আমাদের প্ল্যান হয়েছে চন্দ্রভাগা বিচ যাওয়ার, আর ওখান থেকে কোণার্কে সূর্য মন্দির দেখতে যাব। হোটেল থেকেই একটা 14 সিটারের এই ফোর্সের উইঙ্গার হয়, তাই একটা ভাড়া করেছি। নিয়েছে 4,800 টাকা মতো। যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, চারিপাশ সবুজ আর লাল মাটির রাস্তা। শান্তিনিকেতনের দিকে আমাদের যেরকম হয় ওরকম। গাড়ি চালাতে যে কি ইচ্ছা করছে এই রাস্তা দিয়ে। তোমরা গাড়ি নিয়ে এলে অবশ্যই কিন্তু এই ট্রিপটা মিস করো না। এই চন্দ্রভাগা বিচে এসেই পড়েছি প্রায়, এখান থেকে দেখা যাচ্ছে।
তবে গাড়ি পার্ক করার জন্য একটু সামনের দিকে যেতে হবে, পার্কিংটা এগিয়ে। তবে দুঃখের বিষয় সেটা হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। কোনো মানে হয়? নামতে সেই পারলাম না, বৃষ্টি আরো বেড়েছে। তবে এই যে রাস্তাটা দিয়ে কোণার্কের দিকে যাচ্ছি, এটা জাস্ট ওয়ে টু গুড। আমি ড্রাইভার কাউকে জিজ্ঞেসও করলাম যে একটু চালাতে দেবে কিনা, কিন্তু দিল না। ইস, গাড়িটা নিয়ে এলেই হতো। পুরো সন্ধেটাই মনে হয় যাবে, বৃষ্টি তো কমার নামই নেই। কোণার্ক মন্দিরের সামনে অবধি তো গাড়িটাও যেতে দেয় না, একটু দূরেই নামিয়েছে। এখান থেকেই বয়স্ক মানুষগুলো হেঁটে হেঁটে যাবে। প্ল্যানটা পুরো গুবলেট হয়ে গেল। এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, যেটা আজ হবে না বৃষ্টির জন্য। আর এইভাবে ভিজে ভিজে মন্দিরও সেরম দেখা যাবে না। ট্রিপটা তো জলে গেলই, সাথে 4,800 টাকাও বেকার গেল। ফেরার পথে আবার এসছি চন্দ্রভাগা বিচে। এখন এখানে আর বৃষ্টি নেই, গোটা বিচটাই অন্ধকার, শুধু একটু জায়গায় আলো দেওয়া। তবে এখানে স্নান করে মজা আছে। ট্যাপ প্রায় আধ ঘন্টা ধরে ঢেউ নিয়ে এই খেলাটা খেলেই যাচ্ছে। আর আমার স্লিং ব্যাগটা নিয়ে ওকে যে কি অড লাগছে। মোটের উপর ভালোই গেল দিনটা। এত বড় গ্রুপে এলে সুবিধা এটাই যে বৃষ্টিতে প্ল্যানটা চৌপাট হয়ে যাওয়ার পরও গল্প ঠাট্টা করে উসুল হয়ে গেছে। এখন এসেছি ডিনারে। আমাদের হোটেলের ঠিক নিচেই রাইস অ্যান্ড নুডলস বলে একটা চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। ডিনার আজ ওখানেই হবে। চাইনিজ চেবোতে চেবোতে আজকে ব্লগটাকে শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আর প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি তোমরা আমাদের সাথে শেষ অবধি থেকে থাকো, তার জন্য অনেক ধন্যবাদ।